হ্যালো গাইস, গুড মর্নিং। আরেকটা নতুন সকাল নিয়ে আমি শুরু করলাম আমার একটা নতুন সফর। যে সফরটা শুরু হচ্ছে ডুয়ার্সের উদ্দেশ্যে। খুব সুন্দর জায়গা ডুয়ার্স, নাম তো হয়তো সবাই শুনেছো। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছো অবশ্যই শুনেছো, আর যারা বাইরের থেকে আছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে তারা হয়তো নতুন শুনছো। ডুয়ার্স এমন একটা জায়গা যেখানে একটা নেচার যেটা থাকে, মানে আমাদের পরিবেশ নিয়ে, গাছপালা নিয়ে এবং কিছু পশু পাখি নিয়ে, যেগুলো খুব বিখ্যাত, যেটা ডুয়ার্সে প্রায় দেখা যায় বেশিরভাগ। তো আমরা সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছি ডুয়ার্সে, এবং আমরা এই পরিবেশটা, যে নেচার আছে, এটাকে আমি অনুভব করব, ফিল করব, যে কতটা ভালো লাগতে পারে, তার সাথে তোমাদেরকে ফিল করাবো। তো দেখতে থাকো ভিডিওটা। আশা করি আমি ভিডিওটা তোমাদের সম্পূর্ণভাবে তুলে ধরতে পেরেছি। যেমনটা কি আমার সামনে দেখছো পাহাড়, এটা দেখা যাচ্ছে সেবক পাহাড়, আর সাথে জঙ্গলের সৌন্দর্য হচ্ছে সেই পশু পাখি না থাকলে জঙ্গলের কোনো মানেই হয় না। আর আমরা পশু পাখির জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ পড়িয়ে থাকি, যে রেলের নিচে হাতি চলে আসে কিংবা পশু পাখি চলে আসে। তার জন্য এই জায়গাটা রেল খুব আস্তেই চলে, যেন কোনো পশু পাখি না আসে এবং সব ঠিকঠাক থাকে, আর পশু পাখি যেন বেঁচে থাকে, সেটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি। এই রাস্তাতে যেহেতু তাদেরই পরিবেশের ভিতর দিয়ে আমরা এই মুহূর্তে বেরোচ্ছি ট্রেনে করে। আমি এই মুহূর্তে আছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো খুব সুন্দর, অনেক নদী, 4টা ফরেস্ট, সেই বড় বড় ফরেস্ট যেগুলোর ভিতর দিয়ে আমরা ক্রসিং করব। বিভিন্ন রকম নদী আছে, যেগুলি নদী এখন হয়তো দেখা যাচ্ছে যে জল নেই, কিন্তু বর্ষার সময় অনেকটাই বেশি জল থাকে, আর তখন দেখতে আরোটাই সুন্দর বেশি মনে হয়। তবে এখন যে মুহূর্ত আছে, এই মুহূর্তে একদম সবুজ, মানে একটা অন্যরকম পরিবেশ দেখতে পাওয়া যায়, যেটা আমাদের খুবই ভালো লাগে। আর আমার সাথে সাথে তোমরাও এই ভিডিওটা এনজয় করো। আমি শেয়ার করব কিছু ভিডিওস, যেগুলি আমি ক্যাচ করেছি, যতটা সম্ভব হয়েছে আমি ততটা পেরেছি আর কি তুলে ধরার জন্য। তো তুলে ধরেছি, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে যদি এই ভিডিওর থ্রুতে কানেক্ট হও তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে নিও, তাকে আমি যখনই নতুন কিছু ভিডিও ছাড়বো তো তোমার কাছে অবশ্যই নোটিফিকেশানটা পৌঁছায়, যা তুমি ভিডিওটা দেখতে পারো। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছ সামনে, এটা তিস্তা নদী। সামনে দেখা যাচ্ছে সেই পুরোনো এক ব্রিজ, যেটা খুবই বিখ্যাত সেবকের। আমি এই মুহূর্তে যে ট্রেনে সফর করছি সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই মুহূর্তে এই ট্রেনের টিকিটের প্রাইস অনলি 65 পার পারসন, জেনারেল টিকিট। সো খুবই সুন্দর মুহূর্ত কাটছে পাহাড়ের সঙ্গে, এবং আমরা একটা নতুন দৃশ্য দেখতে যাচ্ছি, সবুজ অভয়ারণ্য, সাথে চা বাগান কিছু, এবং কিছু ট্রেনে আছে যেহেতু, তো কিছু আমরা ময়ূর দেখতে পাচ্ছি, যেগুলো আমি ক্যামেরায় ক্যাচ করা সম্ভব হয়ে ওঠেনি, আর রানিং ট্রেনে সেটা সম্ভবও না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণটা দেখো, সম্পূর্ণটা দেখলে অনেক কিছু দেখতে পারবে। সো আমি এখন ট্রাভেল করছি শিলিগুড়ি টু আলিপুরদুয়ার। সো ডুয়ার্সের মধ্যে দিয়েই বেরোবো। তো যতটা পেরেছি ক্যাচ করেছি এই ক্যামেরার মাধ্যমে, বিভিন্ন রকম নদী এবং ফরেস্ট। দেখতে থাকো ভিডিওটা।